আজ আমি আমার বাগান থেকে কয়েকটা মরিচ তুলবো। চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক। আমি প্রায় প্রতিদিনই এখান থেকে কয়েকটা করে মরিচ তুলে থাকি। মরিচ গাছে বেশি একটা পরিচর্যা করতে হয় না। আমি শুধু আমার নিজের প্রাকৃতিক বানানো ম্যাজিক ড্রিঙ্কসটাই দিয়ে থাকি। তোমরা যদিও জানতে চাও আমি কি ড্রিঙ্কস ব্যবহার করে থাকি মরিচ গাছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এই দেখো কতগুলো মরিচ তুলে ফেলেছি। একজনের কথা আরেকজনের কাছে না লাগিয়ে গাছ লাগাও, পরিবেশ বাঁচাও। ধন্যবাদ। এই দেখো কতগুলো মরিচ আমি হারভেস্ট করেছি। আমি প্রায় প্রতিদিনই এখান থেকে মরিচ তুলে থাকি।